সালাম রইল মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, 36টি জাতের প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামা এগেলে গেছেন আগামীতে এগেলে যাবেন। তে আসুন ব্যবসার জগতে চলে যায়। যে গাড়িটা দেখতে পাচ্ছেন এই গাড়িটা অ্যাপাচি RTR 18 মডেল, ডিজিটাল স্মার্ট কার্ড, 18 সাল পর্যন্ত কাগজ। তাই আসুন আমি গততে ইভিউ দিছিলাম, এখন ঘনে যখন ইভিউ ব্লক করি তখন আমি দাম কমে দেই। আজকের ভিডিও দেওয়াই শেষ, এরপরে ভিডিও হবে না, কম ভাড়া করে ছেড়ে দেবো। যে কোনো মামা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। তে আসুন গাড়িটা কত কিলো চললো, রেট কত, দাম কত, মূল্য কত আপনাদের মাঝে তুলে ধরবো। কাটা ছাটা করবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাই আসুন ভালো করে দেখবেন, সুন্দর করে সিট দেখবেন, কেরিয়ার, প্যানেল কভার, সিগনাল, মাঠগার্ড, টায়ারিং, শকআপ, স্যালেঞ্চার, কি বলে অ্যাপাচি লাল কালার, ম্যাট লাল বলে একে। কোনো যদি খোলা মেলা থাকে 10 টাকা দেওয়া লাগবে না, আপনি কাছে আসে নেবেন। কি বলে ফুল ফ্রেশ, 100 বলা যায় না। সেকেন্ড হ্যান্ড গাড়ি কোনো জায়গার দাগ দুগ থাকতে পারে, এই জন্যই বলা যায় না মামা। তে আসুন ভালো করে দেখবেন, ভালো আছে খারাপ নাই। এলে শর্ট ভিডিও, সীমিত ভিডিও, টায়ার ভালো, মাঠগার্ড, মাথাও ভালো, সেটমেট সব ভালো আছে বাবজান, টেনশন সমস্যা নাই। আপনি কাছে আসলে যাবেন তাহলে মজা পাই, বাইরে থাকলেও সমস্যা নাই। ছবি দেবেন, ভোটার আইডি কার্ড দেবেন, এভরিথিং যা যা লাগে দেবেন। আমি আপনার কোর্টের মাধ্যমে আমি আইনসঙ্গত কাজ বাজ করে আমি পাঠিয়ে দেবো। কোনো ভাঙ্গাচুরো কিছুই নাই, ভালো আছে। জি মামারা অ্যাপাচি RTR কমের মধ্যে নিচ্ছেন, একটা গাড়ি কখন 2 লাখ টাকায় পড়ে। তাই আসুন বগুড়ার নাম্বার 12 29 42, ভালো করে দেখবেন, 12 29 42। আসুন গাড়িটা যা আছে মিটারও সেটাই দেখার লাগবে। মামা মিটারত আছে 6406 কিলো 80 পয়েন্ট। যাই হোক, মিটার দেখে গাড়ি কেনার দরকার নাই, তারপরেও সাউন্ড কোয়ালিটিটা দেখেন। গাড়ি কিন্তু একবারে সাউন্ড মামা, সাউন্ড কোয়ালিটি 100 আছে। আমি বলছি যে কোনো আসলে অরিজিনাল গাড়ির সাউন্ডটা দেখবেন। আমি কিন্তু পিক আপ ছেড়ে দিছি, সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। আমি একটু পিক আপটা গাড়িটা দেখাবো। যারা অবশ্যই চাচাক দেবেন, খুড়ক দেবেন, ভাইয়ক দেবেন, মামাক দেবেন, বাপক দেবেন, এই গাড়িটা কিনলে আপনার সার্থক হয়ে যাবে। মামা কোনো খোলামেলা নাই, ভালো আছে। যে কাছে আসে নিলে মজা পাবেন। এই গাড়ির 10 টাকা খরচা নাই, এটাই সবথেকে বড় কথা। তাই আসুন, গোটাল বিশ্ব বাজারে দাম কম, শোরুমেও দাম কম, আবুল মামার কাছেও দাম কম। এর আগে দিছিলাম 1,11,500। আজকে আপনার জন্য লাভ লস থাকবে। 1000 করে, 500 করে, 2000 লস কিন্তু দেওয়া যাবে না। আজকে রেটটা দেওয়া থাকলো 7500, 500 দেওয়া লাগে না। ওটা আমার উপদিক আগেই বলে দিছি, পদ্দি 7500, অর্থাৎ 1,07,500। মাথায় রাখবেন, মেমোরিতে রাখবেন, অবশ্যই স্মরণ রাখতে হবে 1,07,500। জিমেল নেবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আবুল মামার কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। এবারে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, করোনা ভাইরাস বিরতভাবে চলবেন, ভ্যাকসিন দেবেন, ইঞ্জেকশন দেবেন, ফ্যামিলিলে সবাই দেবেন।
আপনিও দেব, আমরা তো দিয়েই কমপ্লিট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।